হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ভিডিও। তো দেখো, আজকে চলে এসেছি কাজে সকাল সকাল। এখন বাজে 10টা। তো কাজে এসেছি, আসার পথেই বৃষ্টি পড়তে লেগেছিলো হালকা হালকা। তো এখন খুব জোর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে কাস্টমারও নেই, কাজও নেই। তো বসে বসে ভাবলাম তোমাদের সাথে একটু টাইম স্পেন্ড করা যাক। তো এই জন্যই বসে আছি। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে। তো কেমন বৃষ্টি হচ্ছে, কী হচ্ছে, সেটা আমি তোমাকে দেখাবো একটু, সকলকেই তোমাদের দেখাবো। দেখো, দোকানে চুপচাপ বসে আছি, আমি আছি আর আরেকজন আছে। তো আগে চলো, আগে বৃষ্টি দেখাই যে কেমন বৃষ্টি হচ্ছে বাইরেটা, তারপরে কথা বলছি। এই যে দেখো কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি বলতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এটা একেবারে দোকানের সামনেই, এটা আমাদের প্ল্যাটফর্মের, এটা মোড় আর কি, অটো স্ট্যান্ড। তো দেখো প্রচুর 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 পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি যে বলে বোঝাতে পারবো না। দাঁড়াও, সাউন্ডটা তোমাদেরকে একটু শোনাচ্ছি যে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, তবে বুঝতে পারবে, একটু সাউন্ডটা শুনবে। আওয়াজটা শুনে বুঝতেই পারলে যে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বাইরে বেরানোর মতো কোনো উপায় নেই, প্রচুর প্রচুর বৃষ্টি, এর মধ্যে কোনো কাজও নেই, কারণ এত বৃষ্টির মধ্যে কোনো কাস্টমার দোকানে এখন আসতে পারবে না। তাই বসে আছি, টাইম পাস করছি। আর ওই যে পেছনে একজন আছে, উনিও এখানে কাজ করে, তো একটু কাজ বাজ করছে ওরা আর কি। তো কী আর বলবো, কিছুই বলার নেই তেমন করে। হঠাৎই চলে আসলাম তোমাদের সকলের সাথে কথা বলতে। তো চলো, বাইরের বৃষ্টিটাকে তোমাদেরকে একটু স্লো মোশনে দেখাই, স্লোমো করে দেখাই, দেখবে জিনিসটা কত ভালো লাগে।